দিল্লির কোলাহল পেছনে ফেলে ৬ বছর পর নিজের শহরে ফিরছে আর্য সেন। বিদেশের চাকরি, ব্যস্ত জীবন সবকিছু ঠিকই ছিল, তবুও বুকের ভেতর কোথাও একটা শূন্যতা জমেছিল বহুদিন। স্টেশন থেকে বেরোতেই ভেজা হাওয়ায় ভেসে আসে চেনা শহরের গন্ধ। এই শহরে তার অপেক্ষায় কেউ নেই, তবুও হৃদয়টা অকারণেই কেঁপে ওঠে। বাড়ি ফিরে মায়ের হাতের চা খেতে খেতেই চোখ আটকে যায় বারান্দার দিকে। পাশের বাড়িটা, যেখানে একসময় থাকত ইরা, স্কুল জীবনের সেই চুপচাপ মেয়েটা যে জানালার আড়াল থেকে তাকিয়ে থাকত। আর আর্য ভেবেছিল এটা নিশ্চয়ই ভুল বোঝা। সন্ধ্যায় হঠাৎ বৃষ্টি নামে। ছাদে দাঁড়িয়ে আর্য দেখে ইরা দাঁড়িয়ে আছে ছাতাহীন, চুলে বৃষ্টির জল, চোখে জমে থাকা না বলা কথা। চোখাচোখি হয়, কেউ হাসে না, কেউ কথা বলে না, বৃষ্টি সব শব্দ ঢেকে দেয়। পরদিন সকালে টেবিলে রাখা টিফিন বক্সটা খুলে দেখে আর্য। গরম আলু পরোটা আর পাশে ছোট কাগজ। শহরে ফিরলে প্রথম সকালে এটা খেতেই হয়। হাসি থামে না আর্যের। বিকেলে বাজার ফেরার পথে হঠাৎ দেখা হয়ে যায় ইরার সাথে। হাতে বই, কাঁধে ব্যাগ, আগের মতোই শান্ত। চা খাবে? অনেক সাহস করে বলে আর্য। ইরা একটু থেমে মাথা নাড়ায়। হ্যাঁ, চল। চায়ের দোকানে বসে দুজনেই হালকা কথা বলে। কাজ, শহর, বৃষ্টি, ভালোবাসার কথা কেউ তোলে না। হঠাৎ ইরা বলে, তুই চলে যাওয়ার পর শহরটা খুব ফাঁকা লেগেছিল। আর্য শান্ত গলায় উত্তর দেয়, আমারও, কিন্তু তখন ফিরে আসার সাহস ছিল না। দিনের পর দিন দেখা হতে থাকে। লাইব্রেরি, ছাদের বৃষ্টি, সন্ধ্যার হাঁটা, নীরব ভালোবাসা ধীরে ধীরে কথা বলতে শেখে। একদিন আর্য বলে, আমি আর চলে যেতে চাই না। ইরা চোখ নামিয়ে বলে, তাহলে এবার থেকে থাকিস? সবকিছু ঠিকই চলছিল। হঠাৎ আর্যের সামনে আবার বিদেশে কাজের সুযোগ আসে। ভালো সুযোগ, বড় ভবিষ্যৎ, কিন্তু এবার আর্য দ্বিধায় পড়ে যায়। শেষ বিকেলে বৃষ্টি নামে, ঠিক আগের মতোই। ছাদে দাঁড়িয়ে ইরাকে বলে আর্য, আমি যদি আবার চলে যাই? ইরা চোখে জল নিয়ে হেসে বলে, তাহলে এই শহরটা আবার ফাঁকা হয়ে যাবে। এই কথাটাই যথেষ্ট ছিল। পরদিন সকালে আর্য সেই চাকরির অফার ফিরিয়ে দেয়। মায়ের সামনে দাঁড়িয়ে বলে, আমি এখানেই থাকতে চাই। কিছুদিন পর ছোট্ট অনুষ্ঠানে আর্য আর ইরার বিয়ে হয়। বৃষ্টি সেদিন আর নামে না, আকাশ পরিষ্কার। ইরা হাসতে হাসতে বলে, এবার তো আর কোথাও যাবি না, তাই তো? আর্য তার হাত ধরে বলে, যেখানেই যাব, তুমিই আমার শহর। বিয়ের কয়েক মাস কেটে গেছে। শহরটা আগের মতোই ব্যস্ত, কিন্তু আর্যের জীবনে এখন আর শূন্যতা নেই। সকালে ইরা বারান্দায় দাঁড়িয়ে গাছগুলোতে জল দিচ্ছিল। আর্য পেছন থেকে এসে বলল, জানিস, আগে বৃষ্টি মানেই ছিল শুধু স্মৃতি। ইরা হেসে উত্তর দিল, আর এখন? আর্য তার কাঁধে মাথা রাখল, এখন বৃষ্টি মানে তুমি। একদিন সন্ধ্যায় হালকা বৃষ্টি নামে। দুজনে ছাদে উঠে যায়, ঠিক যেভাবে বহুদিন আগে দূর থেকে একে অপরকে দেখেছিল। ইরা মুচকি হেসে বলে, তখন যদি কথা বলতে পারতাম। আর্য মাঝপথে থামিয়ে দেয়, তাহলে আজকের এই অনুভূতিটা পাওয়া হতো না। বৃষ্টি আরও জোরে নামে, দুজনেই ভিজে যায়। কেউ ছাতা খোঁজে না। ইরা ধীরে বলে, ভবিষ্যৎ নিয়ে ভয় লাগে না? আর্য নিশ্চিন্ত গলায় উত্তর দেয়, না, কারণ ভবিষ্যৎ মানেই এখন তুমি আছো। বৃষ্টি থামে, আকাশে হালকা রোদ। ইরা হাত ধরে বলে, চল চা বানাই। আর্য হাসে। এই সাধারণ মুহূর্তটাই তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সব ভালোবাসা ঝড়ো হয় না, কিছু ভালোবাসা ধীরে নামে, ঠিক বৃষ্টির মতো, আর সারা জীবন ভিজিয়ে রাখে।